তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা এই দাদার হাতে যে কোয়ালিটির বাচ্চাগুলো আছে প্যারট বিকের, মানে টিয়া ঠোঁটের যা বলা যায় আর কি, টিয়া ঠোঁটের একদম অরিজিনাল, খুব সুন্দর। এই দাদার কাছ থেকে পাওয়া যায়। এই বলরামপুর হাটে নামাই ছিল, দাদার সঙ্গে দেখা হয়েছিল। তো তোমাদের যদি এরকম প্যারট বিকের মুরগা দরকার হয় তো হাটে এসে এই দাদার সঙ্গে দেখা করবে। আমি এই দাদার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, তো তোমরা তার সাথে যোগাযোগ করবে এবং এইরকম টাইপের মুরগির বাচ্চা তার কাছ থেকে পাই যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবে, চ্যানেলটা ফলো করে দেবে। ধন্যবাদ।